তো হ্যালো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ফ্রাম আছে, আর এই ফ্রামে অল ধরনের প্রাণী আছে, যেমন কাউ, ঘোড়া, ভাল্লুক, হর্স, হরিণ, ভাল্লুক, পান্ডা, কাউ। আর দুই পাশে দুইটি কুকুর পাহারায় আছে, আর সামনে একটি ফগও আছে। তো ফগটি মনে হয় অস্বাভাবিক কিছু দেখে ফেলেছে। তো আমরা দেখি কুকুর এখন অস্বাভাবিকভাবে ঘুরতেছে, তার মানে এখানে কিছু একটা সমস্যা আছে। এমনকি পাশে ফ্রামের বড় প্রাণীগুলো এসে পড়েছে। তো দেখি আমরা যে প্রাণীগুলো কি করে।